আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা টাইফয়েড টিকার আবেদন করতে পারছেন না, যাদের ইতিপূর্বে আবেদন করেছেন অন্য টিকার জন্য, তারা কিভাবে আবেদন করবেন সেই বিষয়টা আজকে শেয়ার করব। প্রথমে আমরা ওয়েবসাইটে যাব vaxepi.gov.bd তে। তারপরে আমরা প্রথম যে লিঙ্ক, এই লিঙ্কে প্রবেশ করব। তারপরে আমরা লগ ইনে ক্লিক করব। এই দিক থেকেও আমরা লগ ইনে ক্লিক করতে পারি। নিচের দিকে আসলে নিবন্ধন, নতুন নিবন্ধনের জন্য আমরা নিবন্ধনে ক্লিক করব। আর যদি লগ ইন আমাদের পূর্বে যদি আমাদের রেজিস্ট্রেশন করা থাকে, তাহলে আমরা এখানে লগ ইন করব। লগ ইন করে আমরা এখানে আমাদের জন্ম নিবন্ধন দিয়ে দিব। আমরা একটা পূরণ করে দেখাই। 21/10/2021। আমরা এখানে জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিব। তারপরে আমরা এখানে দেখেন, এখানে আমরা ইতিপূর্বে যে নাম্বারে আমরা রেজিস্ট্রেশন করেছিলাম, এই নাম্বারটা এখানে দিতে হবে। যদি আমাদের মনে না থাকে, তাহলে আমরা এই ডান পাশে মোবাইল নম্বর ভুলে গেছেন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে কোন নাম্বারে আমরা রেজিস্ট্রেশন করেছিলাম। এই নাম্বারটা যদি আমাদের থাকে, তাহলে আমরা বর্তমান নম্বরটি রাখুন, এইখানে টিকমার্ক রেখে বর্তমান নাম্বার দিয়ে চালিয়ে যান, এখানে আমরা ক্লিক করব। আর যদি আমাদের এই নাম্বারটা যদি না থাকে, তাহলে আমরা বিকল্প অন্য একটি নাম্বার দিয়েও আমরা পুনরায় এই কার্ডটি আমরা ডাউনলোড করতে পারবো। তখন আমরা এই অপশনে মোবাইল নম্বর পরিবর্তন করুন, সেখানে ক্লিক করে এখানে আমরা একটা নতুন নাম্বার দিব। নতুন নাম্বার দিয়ে আমরা ওটিপি পাঠাবো। ওটিপি দিয়ে আমরা লগ ইন করে আমরা আমাদের আবেদনটি পুনরায় ডাউনলোড করতে পারবো। যেহেতু এই নাম্বারটি বর্তমানে রয়েছে, তাই আমরা বর্তমান নম্বরে ক্লিক করে তারপরে বর্তমান নম্বর দিয়ে চালিয়ে যান, সেখানে ক্লিক করব। তো এখানে আমরা নাম্বারটা দিয়ে দিব আমাদের। পরবর্তীতে আমরা এটা দিব। লগ ইনে ক্লিক করবো আমরা। তারপরে আমাদের এখানে আর কিছু করা লাগবে না, সরাসরি এখানে আমাদের যে বিস্তারিত রয়েছে টাইফয়েড টিকার জন্য, আমরা সরাসরি এখানে বিস্তারিত জানব। সেখানে ক্লিক করে এইখানে আমরা টাইফয়েড দেখেন নাম সহকারে চলে আসছে, আনাস হোসেন। এখানে আমরা টাইফয়েড ভ্যাকসিন ডাউনলোড করুন, এখান থেকে আমরা ডাউনলোড বাটনে ক্লিক করে আমরা ডাউনলোড করে নিতে পারবো। এই প্রসেসে আমরা যারা ইতিপূর্বে রেজিস্ট্রেশন করেছি, এখন আমরা যদি আমরা নতুন করে আবার টাইফয়েড ভ্যাকসিনের জন্য আবেদন করতে চাই, তাহলে আমরা এই প্রসেসে আমরা আবেদন করতে পারি। ধন্যবাদ সবাইকে।